আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আমিনুল ইসলাম। আজকে নতুন পাঠে আলোচনা করব তিনটি বর্ণের সাহায্যে গঠিত ইংরেজি শব্দের উচ্চারণ, যার শেষে থাকবে এ এবং সি। এ এবং সি থাকলে আমরা কি উচ্চারণ করব, কিভাবে উচ্চারণ করব সেই সম্পর্কে আজকে কথা বলবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। কিছুটা উপকৃত হলে আমরা ভিডিও করাটা সার্থক হবে। শিশুরা ইংরেজি উচ্চারণে যে সমস্যাটা বোধ করে সেই সমস্যা উত্তরণের জন্য আমার এই ভিডিওগুলি। আজকে আলোচনা করব শব্দের শেষে এসি থাকলে শব্দগুলি কিভাবে উচ্চারিত হয় তা নিয়ে। এ সি, এক, এ সি, এক। এখন প্রতিটা শব্দের শেষে এসি থাকলে আমরা এক যোগ করে তার সামনের বর্ণের সাথে মিলিয়ে উচ্চারণ করব। জি এক, গ্যাক, বি এক, ব্যাক, এল এক, ল্যাক, এম এক, ম্যাক, এস এক, স্যাক, ফি এক, ফ্যাক, টি এক, ঠ্যাক, ভি এক, ভ্যাক, ডব্লিউ এক, ওয়াক, জি এক, গ্যাক, বি এক, ব্যাক, এল এক, ল্যাক, এম এক, ম্যাক, এস এক, স্যাক, টি এক, ফ্যাক, টি এক, ঠ্যাক, ভি এক, ভ্যাক, ডব্লিউ এক, ওয়াক। জি এক, গ্যাক, বি এক, ব্যাক, এল এক, ল্যাক, এম এক, ম্যাক, এস এক, স্যাক, ফি এক, ফ্যাক, টি এক, ঠ্যাক, ভি এক, ভ্যাক, ডব্লিউ এক, ওয়াক। আশা করি এভাবে শিশুদেরকে শব্দের উচ্চারণ চর্চা করালে শিশুরা ধীরে ধীরে ইংরেজি উচ্চারণ সহজেই করতে পারবে। আসসালামু আলাইকুম।